একগুচ্ছ মাধবীলতা। বর্ষা ঋতুতে দেখা যায় মাধবীলতা। মনে পড়ে যায় অনেক কথা, আবার ভুলেও যায় যা আছে স্মৃতিতে গাথা। বাসার গেটে, বারান্দায়, ছাদে, টবে বা নার্সারিতে শোভা পায় নানা রঙে ফুটন্ত মণ্ডপ। সাদা চকলেট বা খয়েরি রঙে সেই পুষ্পেন্দ্র কোনো গন্ধ না থাকলেও একটু চমকে থমকে দাঁড়াতে করে না কেউ ভুল। ফুলের প্রতি আকর্ষণ নেই কার, বিনিময়ে খুশি আছে অধিকার। খুব বেশি বড় নহে সে কামুক লতা, চিকন লতায় সরু সবুজ পাতা। ছোটও নহে অতি বিমুক্ত গাছটি, গুচ্ছ গুচ্ছ সেই ফুলে স্বল্প বেতনে চাকুরিজীবী রুচিশীল চান মিয়ার গেটটি। মাধবীলতা অনেক নামে পরিচিত, পুষ্পেন্দ্র, অভীষ্টগন্ধক, অতিমুক্ত, কামী, কামুক, ভ্রমরোৎসব, বিমুক্ত। তারি পাতার রস, ডালের বেসন, হাঁপানি, বাত, ঘায়ের মহৌষধ। 10 থেকে 25টির সমন্বয়িত দেখতে তারা ফুলের মতো একগুচ্ছ মাধবীলতা। হয়তোবা কত ভ্রমরোৎসব ভুলে গাথা। কেউ কেউ নাম রাখে মাধবী, হয়তোবা অন্য কেউ লতা। যমজ সন্তানের বেলায় একই কথা। অভীষ্টগন্ধক দেখতে সুন্দর, উষা গোধূলি আবহাওয়া লগ্নে মাঝে মাঝে মনে হয় সেই মেহেদি পাতার মতো কুঞ্জবনে। বৈদ্যুতিক লাইটের মতো ঝলকে পলকে ফুটন্ত তারকাখচিত বাহারি 2-3 রঙের সেই পুষ্পেন্দ্র দেখতে সুন্দর মনে জাগে প্রশ্ন অবান্তর, কাব্যকথনে ভালোবাসা নিরন্তর। ধন্যবাদ সবাইকে।